নমস্কার দর্শক বন্ধুরা, কেমন আছেন আপনারা সবাই? আশা করি আপনারা সবাই ভালো আছেন। আজকে আর বেশি সময় নষ্ট করব না, একদম সোজা আমরা আজকে প্রসঙ্গে চলে আসি। তো আমার চ্যানেলের প্রথম যেই দুটো করকনাথ নিয়ে ভিডিও রয়েছে, সেই ভিডিওগুলো আপনারা অনেকেই দেখেছেন, তার জন্য আপনাদের সকলকে অনেক অনেক ধন্যবাদ। এবং সেই ভিডিওটি দেখে আমার সঙ্গে আপনারা প্রত্যেক দিন বহু মানুষ যোগাযোগ করছেন, আমাকে ফোন করছেন, করকনাথের ফার্ম করা নিয়ে বিভিন্ন রকমের প্রশ্ন করছেন। আমি যথাসাধ্য আপনাদের সেই প্রশ্নের উত্তর দেওয়ার চেষ্টা করছি। তো আজকে আমি আরও একটা করকনাথের ফার্ম নিয়ে ভিডিও করছি, এই কারণেই যে আপনাদের মনের যে প্রশ্নগুলো, সেই প্রশ্নগুলোর উত্তর যদি আমি একটা ভিডিওর মাধ্যমে আপনাদের সকলের কাছে পৌঁছে দিতে পারি, তাহলে মনে ব্যাপারটা আরও ভালো হয়। তো এই কারণেই আমার আজকের এই ভিডিওটা। তো দেরি না করে চলুন আমরা আজকের আলোচনা শুরু করে দিই। আর সবাইকে একটা রিকোয়েস্ট করব যে আজকের ভিডিওটা যদি একটু বড়ও হয়, তবু আপনারা ভিডিওটা অনুগ্রহ করে শেষ পর্যন্ত দেখবেন। যারা করকনাথ মুরগির ফার্ম করতে চাইছেন, এই এপিসোডটা থেকে আপনারা করকনাথ মুরগির ফার্ম করা নিয়ে সমস্ত প্রশ্নের উত্তর এই ভিডিওটা থেকে পেয়ে যাবেন। তো শেষ পর্যন্ত অবশ্যই এই ভিডিওটাতে থাকবেন। তো চলুন আমরা আজকের আলোচনা শুরু করে দিই। আজকে 31শে জানুয়ারি 2021, রাত এখন প্রায় 10:30 বাজে। একটা খুব গুরুত্বপূর্ণ ভিডিও নিয়ে আপনাদের সকলের সামনে আমি উপস্থিত হয়েছি। আপনারা বুঝতেই পারছেন এই মুহূর্তে আমি আমার করকনাথ মুরগির ফার্মে রয়েছি। বেশ কিছু প্রশ্ন আমি আমার পুরনো ভিডিও, মানে আমার চ্যানেলে যে দুটো ভিডিও রয়েছে করকনাথ মুরগি নিয়ে, সেই ভিডিওটা থেকে যারা আমার ভিডিওগুলো দেখছেন তারা আমাকে প্রত্যেক দিন অসংখ্য ফোন আসছে। বহু মানুষের বহু রকমের প্রশ্ন করকনাথ মুরগির ফার্ম করা নিয়ে, অনেকে নতুনভাবে শুরু করতে চাইছেন। তার জন্য আমি ভাবলাম যে আজকে যদি আমি একটা ভিডিওর মাধ্যমে আপনাদের সকলের প্রশ্নের উত্তর দিয়ে দিতে পারি একটা ভিডিওর মাধ্যমে, তাহলে মনে হয় এই ভিডিওটা থেকে আপনারা আপনাদের সকলের যে প্রশ্ন রয়েছে সেই প্রশ্নের উত্তরগুলো পেয়ে যাবেন। তো আমি এক এক করে আসি। প্রথমেই আমাকে যারা ফোন করছেন তারা বলছেন, দাদা আমি নতুন, আমি করকনাথ মুরগির ভিডিওটা আপনার দেখেছি, সেই ভিডিওটা দেখে আমার মনে হয়েছে আমি একটা করকনাথ মুরগির ফার্ম শুরু করব। তো কেউ বলছেন আমি 100টা দিয়ে শুরু করব, কেউ বলছেন 200টা দিয়ে শুরু করব। তো সবাই বড় করে করতে চাইছে না। তো ভালো কথা, যার যেরকম সামর্থ্য সে সেইভাবেই করবেন। কিন্তু এই করকনাথ মুরগির সম্পর্কে জেনে বুঝে তারপরে আমার মনে হয় ফার্মটা করা উচিত। তো প্রথমেই তো করকনাথ মুরগির কথা দু চারটে যদি বলি, সেটা বলতে হবে করকনাথ মুরগি আমাদের ভারতবর্ষের মধ্যপ্রদেশের ঝাবুয়া জেলাতে প্রথম পাওয়া যায়। এবং এই মুরগির মাংসটা কালো হয়, কিন্তু একদম কুচকুচে কালো নয়, একটু ধূসর বর্ণের হয়। কালো বলা হয় কিন্তু পুরো কুচকুচে কালো কিন্তু হয় না, ধূসর বর্ণের হয়। ডিম এর দেশি মুরগির মতোই হয়, কালো ডিম হয় না। করকনাথ মুরগির ডিম কালো হয় না, দেশি মুরগির মতন হয়। এই হলো করকনাথ। এবং এর যদি উপকারের কথা ভাবি, এর মাংসে কি কি উপকার রয়েছে, সেটা হচ্ছে যারা হার্টের রোগী তাদের জন্য খুবই উপযোগী একটা মাংস। নিয়মিত যদি করকনাথ মুরগির ডিম বা করকনাথ মুরগির মাংসটা খাওয়া যায়, ডাক্তারদের কথা অনুযায়ী হার্টের রোগীরা সুস্থ হয়ে উঠতে পারেন। আর যাদের মাথা যন্ত্রণার সমস্যা আছে, শ্বাসকষ্টের সমস্যা আছে, ডায়াবেটিসের সমস্যা আছে, এবং যারা প্রসূতিজনিত বিভিন্ন সমস্যায় ভুগছেন, তাদের জন্য কিন্তু এই করকনাথ মুরগির মাংসটা খুবই উপকারী একটা মাংস। এছাড়া আরও অন্যান্য বহু গুণ রয়েছে। তো এই গেল করকনাথ মুরগির উপকারের কথা। এই কারণেই কিন্তু এই মুরগির মাংসটা ভীষণ চাহিদা, যদিও আমাদের পশ্চিমবঙ্গে নয়, পশ্চিমবঙ্গের বাইরের রাজ্যগুলোতে এই করকনাথ মুরগির ভীষণ চাহিদা। আপনারা হয়তো অনেকেই শুনে থাকবেন যে আমাদের ভারতীয় ক্রিকেট দলের প্রাক্তন অধিনায়ক মহেন্দ্র সিংহ ধোনি, উনিও কিন্তু রাঁচিতে 2000 করকনাথ মুরগির ফার্ম করেছেন। এবং আমি আরও একটা ইনফরমেশন দিচ্ছি, আমাদের যে বর্তমান ভারতীয় ক্রিকেট দলের যে অধিনায়ক বিরাট কোহলি, উনি কিন্তু এই করকনাথ মুরগির মাংসটাই খান। তাহলে বুঝতেই পারছেন নিশ্চয়ই এই মুরগির মাংসটাতে এমন বেশ কিছু উপকার রয়েছে, এই কারণে তারা এই মুরগির মাংসটা খাচ্ছেন। তো গেল এই মুরগির মাংসের উপকারের কথা। এবার চলে আসি মুরগির ফার্ম।
করতে গেলে কিভাবে করতে হবে। তো স্বাভাবিকভাবেই আমার ঘরটা দেখছেন, একটা 750 স্কোয়ার ফিটের একটা ঘর আছে। এই ঘরটার মধ্যেই বর্তমানে আমার প্রায় 100-র মতন করকনাথ মুরগি রয়েছে। 500 মুরগি ছিল, 1.5 মাস বয়সে আমি 350 মুরগি বিক্রি করে দিয়েছি। এই 100 মুরগি আমি রেখে দিয়েছি, এগুলো থেকে ডিম করে আমি বিক্রি করব বলে, বাচ্চা বিক্রি করব বলে। তো গতকাল থেকে আমার মুরগি ডিম দেওয়া শুরু করে দিয়েছে। তো এবার আস্তে আস্তে ডিম যত বাড়তে থাকবে, সেই ডিম থেকে বাচ্চা করে আমি আপনাদের কাছে বাচ্চাগুলো বিক্রি করব। তো 60 টাকা করে আমি ডিমের থেকে বাচ্চাগুলো বের করে সেগুলো বিক্রি করার জন্য দাম নির্ধারণ করেছি। বহু লোক আমার কাছ থেকে বাচ্চা নেওয়ার জন্য ফোন করছে। তাদের সকলকে বলবো যে আমার মুরগি ডিম দেওয়া শুরু করে দিয়েছে। ডিম জমানো হয়ে গেলেই আমি 1 সপ্তাহের ডিম জমিয়ে যা বাচ্চা হবে সেই বাচ্চাগুলো যাদের যেরকম চাহিদা সেই অনুযায়ী আমি আপনাদেরকে দিয়ে দেব। প্রথম প্রশ্ন হলো, যারা আমাকে ফোন করছেন প্রত্যেক দিন যে দাদা আমি একটা করকনাথ মুরগির ফার্ম করতে চাই, আমাকে কিছু সাজেশন দিন। তো প্রথমেই আমি তাদেরকে এই কথাটাই বলি যে করকনাথ মুরগির ফার্ম করতে চাইছেন, করুন, খুব ভালো একটা মুরগি। প্রচুর উপকার রয়েছে এর মুরগির মাংসতে এবং এর মুরগির ডিমে। তো খুব বেশি বড় করে করার দরকার নেই, মোটামুটি 100 বা 200 বাচ্চা দিয়ে শুরু করুন। প্রথমে একটা অভিজ্ঞতা হোক, অভিজ্ঞতার পরে আস্তে আস্তে আপনি বড় করতে পারেন, 500, 1000, যার যেরকম সাধ্য আছে, সামর্থ্য আছে, সেইভাবে শুরু করবেন। কিন্তু আমি আপনাদের প্রত্যেককেই বলবো, করকনাথ মুরগির ফার্ম করছেন করুন। একটা মুরগি বাচ্চা থেকে বড় করা অবধি কিন্তু একটা করকনাথ মুরগির পেছনে আপনার খরচা পড়ে যাবে 220 থেকে 240 টাকা। তো 240 টাকা খরচা করে কিন্তু আপনি তার পেছনে যে 4 মাস সময় দিচ্ছেন, তার পারিশ্রমিক হিসেব করলে কিন্তু আপনার মোটামুটি 420 টাকার নিচে মুরগিটা বিক্রি করা উচিত নয়। কিন্তু অনেকেই দেখছি এর থেকে কম দামে বিক্রি করে দিচ্ছেন। তাতে কি হচ্ছে? আপনার তো লাভ হচ্ছেই না, আপনি লসে বিক্রি করছেন এবং বাজারে এই মুরগিটার চাহিদাটাকে কমিয়ে দিচ্ছেন। চাহিদাটাকে বজায় রাখুন, চাহিদাটাকে বজায় রেখে সঠিক দামে মুরগিগুলোকে বিক্রি করুন। আপনাদের সকলের কাছে অনুরোধ করব, আপনারা 420 বা 400-র নিচে কোনোভাবেই করকনাথ মুরগি বিক্রি করবেন না পাইকারদের কাছে। আপনারা দরকার পড়লে ফার্মে কিছুদিন রেখে দিন, রেখে দিয়ে তারপরে বিক্রি করুন। সঠিক দাম অবশ্যই পাবেন, কারণ বাজারে যদি করকনাথের চাহিদা থাকে, মানুষ যদি করকনাথ খোঁজে, তাহলে আপনার ফার্ম থেকে সেই মুরগিগুলো বিক্রি হবেই একদিন না একদিন। তো অপেক্ষা করতে হবে সঠিক সময়ের জন্য, সঠিক দামের জন্য। তাড়াহুড়ো করে বিক্রি করে দেবেন না, এটা আপনাদের সকলের কাছে আমার অনুরোধ। আর করকনাথ মুরগির বাচ্চা প্রথমে কিনতে হবে, আপনারা যে কোনো জায়গা থেকে কিনতে পারেন। 60 টাকা আছে, 65 টাকা আছে, 70 টাকা আছে, 75 টাকা আছে, 80 টাকা আছে, যে যেরকম দামে পারছে বিক্রি করছে। কেউ আরেক জায়গা থেকে কিনে তারপর বিক্রি করছে, তার জন্য তার দামটা একটু বেশি পড়ছে। আবার কেউ নিজের মুরগি থেকে ডিম থেকে বাচ্চা তৈরি করে তারপরে সেগুলো বিক্রি করছে, সেক্ষেত্রে তার দামটা একটু কম হয়। যেমন আমার নিজের মুরগি, এই মুরগি থেকে ডিম হবে, ডিম থেকে আমি বাচ্চা ফোটাবো, তারপর বিক্রি করব। তার জন্য আমি আমার মুরগির বাচ্চাগুলোর দাম 60 টাকা করে রেখেছি। 60 টাকা করেই আমি বাচ্চাগুলো আপনাদের কাছে বিক্রি করে দেবো। যে কোনো জায়গা থেকে বাচ্চাগুলো নেওয়ার পরে আপনাদেরকে বাচ্চাগুলোর জন্য একটা ঘেরা দেওয়া জায়গা করতে হবে, যেটাকে বুডিং বলা হয়, যেখানে আপনারা লাইট দিয়ে তাপ দেবেন বাচ্চাগুলোকে, এবং বাচ্চাগুলো 21 দিন পর্যন্ত সেই ঘেরা দেওয়া জায়গাটার মধ্যেই থাকবে। এই 21 দিনের মধ্যে আপনারা ওই ঘেরা দেওয়া জায়গাটার মধ্যেই 3টে ভ্যাকসিন দেবেন। একটা হচ্ছে 7 দিনের রানীক্ষেত ভ্যাকসিন, আরেকটা হচ্ছে 12 দিনের, সেটা হচ্ছে গিয়ে বুরসাল ভ্যাকসিন, আরেকটা হচ্ছে 21 দিনের, সেটাও রানীক্ষেত ভ্যাকসিন। এই ভ্যাকসিনগুলো দেওয়া কমপ্লিট হয়ে গেল। এবার আপনারা 21 দিন পর সেই ঘরটা খুলে দেবেন, সেই ঘেরা দেওয়া জায়গাটা খুলে দিয়ে পুরো ঘরের মধ্যে মুরগিগুলোকে ছেড়ে দেবেন। এবার আপনারা প্রি স্টার্টার বা অন্যান্য খুদ, যে সমস্ত মুরগির খাবারগুলো হয়, সেগুলো আপনারা বাচ্চাগুলোকে খেতে দেবেন। ঠান্ডার দিনে খেয়াল রাখবেন যাতে বাচ্চাগুলোর ঠান্ডা না লেগে যায়, তার জন্য তাদেরকে কিছু ভেষজ খাবার আপনারা দিতে পারেন। যেমন জলের সঙ্গে আপনারা একটু তুলসী পাতা, একটু বাসক পাতা বা একটু আদা থেতো করে একটু জলটা উষ্ণ উষ্ণ গরম করে মুরগির বাচ্চাগুলোকে খেতে দিন। তাহলে সেই জলটা যদি ওরা খায়, তাহলে কিন্তু তাদের ঠান্ডাটা লাগবে না। আর
করকনাথের ঘর কীরকম করবেন সেক্ষেত্রে আমি বলে দিই, করকনাথ মুরগি কিন্তু ভীষণভাবে গরম সহ্য করতে পারে, ভীষণ গরম সহ্য করতে পারে। এর জন্য তাদের ঘর যদি চারিদিক দিয়ে ঘেরা করাও থাকে তাতে কোনো সমস্যা নেই, তবে একটু খোলামেলা রাখবেন যাতে বাইরের আলো বা বাইরের হাওয়াটা ঘরে যাতায়াত করতে পারে। সেটা হচ্ছে মুরগির স্বাস্থ্য ভালো থাকার জন্য। এছাড়া কিন্তু গরমের জন্য সমস্যা হবে না। করকনাথ মুরগি ঘরে পালন করলে কিন্তু ওই ঘরে কোনো ফ্যান রাখার কোনো প্রয়োজন নেই, ফ্যান রাখতে হবে না, ফ্যান ছাড়াই থাকবে। শুধুমাত্র খেয়াল রাখবেন যেন শীতকালে যাতে ওই ঘরে ঠান্ডা হাওয়াটা না ঢুকতে পারে এবং বর্ষাকালে যাতে বৃষ্টির ছাট না ঢোকে। কারণ এই মুরগির কিন্তু একটাই রোগ, সেটা হচ্ছে সর্দি বা ঠান্ডা। সর্দি লেগে গেলেই কিন্তু এই মুরগির মধ্যে বিভিন্ন রকমের রোগ দেখা দেয়, করাইজা থেকে শুরু করে ঝিমনো রোগ থেকে শুরু করে বিভিন্ন রকম রোগ দেখা দেয় এবং সেই রোগেই কিন্তু এই মুরগিগুলো বেশি মারা যায়। তাই ঠান্ডা থেকে এই মুরগিটাকে একটু দূরে রাখতে হবে, কোনোভাবেই ঠান্ডা লাগতে দেওয়া যাবে না। আর মাসে মাসে একবার করে এদেরকে কৃমির ওষুধ খাওয়াতে হবে এবং ঠান্ডার দিনে, সেটা বর্ষাকালে হোক বা শীতকালে হোক, ঠান্ডার দিনে এদেরকে জলের সঙ্গে পরিমাণ মতো এদেরকে ঠান্ডার ওষুধ দিতে হবে। যেমন ঠান্ডার ওষুধের মধ্যে মেরিকুইনটা হচ্ছে খুব ভালো ওষুধ। ওই ওষুধটা আপনারা জলের সঙ্গে মিশিয়ে, যেখানে আপনাদের পশু পাখির ওষুধ বিক্রি হয় সেখান থেকে ওষুধটা এনে তাদেরকে নির্দিষ্ট দিন অন্তর অন্তর সেই জলের সঙ্গে সেই ঠান্ডার ওষুধটা মিশিয়ে খাওয়াবেন। তাহলে বাচ্চাগুলো ঠান্ডা লাগবে না এবং এদের গ্রোথটা ভালো হবে এবং সঠিক সময়ে 3.5 থেকে 4 মাসের মধ্যে আপনার মোরগগুলো 1 কেজি 200 গ্রাম এবং মুরগিগুলো প্রায় 900 বা 1 কেজির মতন ওজন হয়ে যাবে এবং সঠিক সময় সঠিক দামে আপনারা বিক্রি করতে পারবেন। তো আজকের এই ভিডিওটা থেকে আমি আপনাদেরকে যতটা সম্ভব করকনাথ মুরগির ফার্ম করা নিয়ে একটা আইডিয়া দিলাম। অনেকে হয়তো বলবেন যে আপনি তো দাদা সব কিছুই বললেন, করকনাথ মুরগি কিভাবে আমি ফার্ম করব, কি খাওয়াবো, কি ওষুধ, কিন্তু বিক্রি করব কোথায়? এইটা কিন্তু সবার শেষের এবং গুরুত্বপূর্ণ প্রশ্ন, যে বিক্রি করব কোথায়। তো বিক্রি করার ক্ষেত্রে আমি একটা কথা আপনাদেরকে বলবো, যে যদি ছোট করে করেন তাহলে কিন্তু বিক্রি করাটা সত্যি একটু চাপের ব্যাপার। কারণ দেখুন, যারা করকনাথ মুরগি কেনে, বড় মুরগি, তারা কিন্তু হাজার হাজার মুরগি কেনে, তাদের কিন্তু গাড়ি থাকে, এটা কিন্তু আপনাদেরকে মানতেই হবে। মনে করুন আমার বাড়ি নদিয়া রানাঘাটে, এবার আমার বাড়িতে 100 মুরগি আছে। আমি যদি এখন 100 মুরগি বিক্রি করতে চাই, আমাকে কোথায় যোগাযোগ করতে হবে? যারা মুরগি কেনে তাদের সঙ্গেই। এবার তাদের বাড়ি দেখা গেল কারো বাড়ি কলকাতা বা কারো বাড়ি কাটোয়াতে বা অন্যান্য দূরে। এবার সে কি ওই গাড়ি নিয়ে আমার বাড়িতে 100 মুরগি কিনতে আসবে? নিশ্চয়ই আসবে না। তখন উনি কি বলবেন, যে দাদা 100 মুরগি অত দূরে কিনতে যাওয়া গাড়ি নিয়ে সম্ভব নয়। আপনি দেখুন আপনার বাড়ির আশেপাশে আর কোথাও যদি 400, 500 বা 1000 করকনাথ থাকে, তাহলে একবারে গিয়ে আপনাদের লোকাল এরিয়াতে গিয়ে আমরা মুরগিটা কিনে নিয়ে চলে আসবো। তাহলে ওনার কিন্তু ওই গাড়ি নিয়ে আসাটা একটা পর্তা পড়বে, কিন্তু আপনার শুধুমাত্র 100-র জন্য কিন্তু উনি অত দূরে আসবেন না। তো এটা কিন্তু একটা যুক্তিপূর্ণ কথা, তাই না? তো ছোট করে ফার্ম করলে কিন্তু এই সমস্যাটা আপনাদেরকে পোহাতে হবে। এবার আপনারা যদি লোকালে বিক্রি করতে পারেন, পরিচিতদের মধ্যে বিক্রি করে দিলেন বা বাজারে মুরগির দোকানে বিক্রি করে দিতে পারেন, সেটা আলাদা ব্যাপার। কিন্তু এভাবে যে বিক্রি করতে পারবেনই তার তো কোনো গ্যারান্টি নেই। তার জন্য যদি করকনাথ মুরগির ফার্ম করে আপনারা লাভবান হতে চান, তাহলে মিনিমাম 500 মুরগি নিয়ে ফার্ম করতে হবে। তাহলেই কিন্তু সেই মুরগি আপনি 3.5 মাস বা 4 মাস বয়স হয়ে গেলে বিক্রি করে দেওয়ার জন্য অনেক কাস্টমার পেয়ে যাবেন। বাজারে এরকম অনেক কাস্টমার রয়েছে যারা হাজার হাজার মুরগি, করকনাথ মুরগি কেনাকাটা করে। আমার সঙ্গেই যোগাযোগ আছে এরকম অনেকের, যারা ডিমের ক্ষেত্রেও একই কথা। আমার কাছে এমন কয়েকজন কাস্টমার আছে যারা আমাকে মাঝে মাঝেই ফোন করে যে দাদা আপনি আমাকে সপ্তাহে সপ্তাহে 1000, 1500, 2000 যত করকনাথের ডিম হবে আপনি আমাকে সারা বছর দেবেন, আপনার সাথে আমি সারা বছর ব্যবসা করব। কিন্তু আমার কাছে তো দাদা অত ডিম নেই যে আমি আপনাকে 500 বা 1000 ডিম এক সপ্তাহে দেবো। যখন হবে তখন ব্যাপারটা আলাদা, কিন্তু এই মুহূর্তে আমার কাছে নেই। তো আশা করি আপনাদের মনের সমস্ত প্রশ্নের উত্তর আমি এই ভিডিওর মাধ্যমে আপনাদেরকে দিতে পারলাম। তো আপনাদের জন্যই আমার এই ভিডিওটা। আপনাদের বহু প্রশ্নের উত্তর আমাকে প্রত্যেক দিন ফোনে দিতে হয়। আমি যতটা সাধ্য আমার সময় থাকে
আমার সামর্থ্যের মধ্যে থাকে আমি আপনাদের ফোন রিসিভ করি এবং আপনাদেরকে সঠিক পরামর্শ দিই। হয়তো যারা আমার চ্যানেলটা দেখেন নিয়মিত বা করকনাথ মুরগির আমার ভিডিওটা দেখেছেন, আমাকে ফোন করছেন, এই ভিডিওটা দেখেও হয়তো তারা বলবেন যে হ্যাঁ সৌরভবাবু আমাদেরকে সঠিক তথ্য দেন এবং ফোন ধরেন, আমি কথা বলি তাদের সঙ্গে। তো আমার ভালো লাগে সবাইকে হেল্প করতে, তো আমি যতটা পারি হেল্প করি। তো তো অনেক রাত হলো, সবাইকে শুভরাত্রি জানিয়ে আজকের এই করকনাথের এপিসোডটা আমি এখানেই শেষ করলাম। আর যদি আমার এই ভিডিওটি ভালো লাগে আপনাদের, তাহলে অবশ্যই আমার ভিডিওটা লাইক করবেন এবং শেয়ার করুন। যারা করকনাথ মুরগি সম্পর্কে জানতে চান বা করকনাথের ফার্ম করতে চান তাদের কাছে পৌঁছে দিন আমার এই ভিডিওটা। এবং এই ধরনের আরও দারুণ দারুণ ইনফরমেটিভ ভিডিও আমার চ্যানেলে দেখার জন্য অনুগ্রহ করে আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমার সঙ্গে থাকুন। আর আপনারা সঙ্গে থাকলেই কিন্তু আমি আপনাদের কাছে নতুন নতুন ভিডিও তুলে ধরার অনুপ্রেরণা পাবো। তো সবাইকে শুভরাত্রি জানিয়ে এই ভিডিওটা আমি এখানেই শেষ করলাম। ভালো থাকবেন।